আসসালামু আলাইকুম। আমাদের দেশি মুরগি এগুলা একদম খরচ কম যেভাবে হয় ওইভাবে লালন পালন করা হচ্ছে। এগুলার নিচে দেওয়া হয়েছে একদম ধানের খ্যার যেটা বলে সেই খ্যার দিয়ে মুরগি পালা হচ্ছে। এগুলো মাঝে মধ্যে পরিষ্কার করে দেওয়া হয়। মোটামুটি ভালো রেজাল্ট আছে। এখানে খরচ কম। যে লিটার সমস্যা নাই। খেরে দেওয়া হয়েছে। আর খেরের ভিতরে মোটামুটি মুরগি খুব পাইলে খুব মজা পাচ্ছি। আর এইভাবেই আমরা প্রতিনিয়ত বিভিন্নভাবে ট্রাই করে থাকি কীভাবে মুরগি পাললে